আপনি শখে 4B গাড়ি চালান কিন্তু 4B গাড়ির সাইলেন্সারের পার্টিশন নষ্ট হয়ে গেছে, 4B গাড়ির সাইলেন্সারের থেকে গ্যার গ্যার সাউন্ড করতেছে, এই ভিডিওটা আপনার জন্য। আমরা রিসেন্টলি সাইলেন্সারের একটা ভিডিও আপলোড দিয়েছি, 4B গাড়ির সাইলেন্সারের পার্টিশন নষ্ট হয়ে গেছে। আর এই ভিডিওটা দেখেই আমাদের এই কাস্টমারটা আসছে অনেক দূর থেকে। আর এই গাড়ির কাস্টমার আসছে যে সাইলেন্সারের পার্টিশন নষ্ট হয়ে গেছে, জোরে বিকটভাবে চালালে গ্যার গ্যার সাউন্ড করতো, তার জন্য বিরক্ত হয়ে ভাই কি করছে, সাইলেন্সার খুইলা সাইলেন্সার না লাগায়, অরিজিনাল সাইলেন্সার না লাগায় সে হলার লাগায় চালাইতো। আর সাইলেন্সারের সাউন্ড ভালো না লাগতো দেখেই হলারটা লাগাইছিল সে। আমরা এই গাড়ির হলার খুলে এই গাড়ির অরিজিনাল সাইলেন্সারটা লাগাই দিলাম। আর অরিজিনাল সাইলেন্সারের ভিতর পার্টিশন নষ্ট হয়ে গেছিলো, আমরা নিখুঁতভাবে পার্টিশনটা ঝালাই করে ঠিক করে দিলাম। কম খরচের ভিতরে এই পার্টিশনের কামটা করে থাকি। আর আমাদের লোকেশন হলো শনিয়াকড়া যাত্রাবাড়ি, শনিয়াকড়া বাস স্ট্যান্ড। দেখেন কি সুন্দর নিখুঁত সাউন্ড হয়ে গেছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।